তো বন্ধুরা অনেক সুন্দরভাবে কিন্তু আমি একটি রেসিং কার এখানে হ্যান্ড ড্রাইভ করে নিয়ে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ রেড কালার, হোয়াইট কালার এবং সিলভার কালার কম্বিনেশনে কিন্তু অনেক সুন্দর এই রেসিং কারটি। ওয়াও! তো ফ্রেন্ডস, চলো নেক্সটে দেখি আরও কি সুন্দর ভেহিকেলস আছে। ওহো হো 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 হো, দেখো ফ্রেন্ডস, দেখো কত সুন্দরভাবে কিন্তু আমরা একটি এয়ারবাসকে হ্যান্ড ড্রাইভ করে নিয়ে এসে এখানে পার্ক করলাম। তো ফ্রেন্ডস, চলো দেখি নেক্সটে এর চাইতে কি সুন্দর ভেহিকেলস আছে আমাদের। ও নো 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 নো। তো বন্ধুরা, এখানে মোমেন্টাম মাইক্রোবাসটি কিন্তু এয়ারবাসকে সরাসরি একটি ধাক্কা মেরে দিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। তো এই মোমেন্টাম মাইক্রোবাসটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক কালারফুল একটি ভেহিকেলস। তো চলো দেখি নেক্সট আরও কি সুন্দর ভেহিকেলস আছে। ও হো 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 হো, কত সুন্দর একটি সিএনজি অটো রিক্সা। ওয়াও, নাইস একটি সিএনজি অটো রিক্সা বন্ধুরা। তো চলো দেখি নেক্সট আরও কি ভেহিকেলস আছে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু এখানে ড্রাম ট্রাক আমরা হ্যান্ড ড্রাইভ করে নিয়ে এসেছি। তো অনেক সুন্দর এই কালার কম্বিনেশন করা হয়েছে বন্ধুরা, কত সুন্দর একটি স্টিকারও করা হয়েছে। ওহো, নাইস এই ড্রাম ট্রাক। তো ফ্রেন্ডস, চলো দেখি নেক্সট আরও কি সুন্দর ভেহিকেলস আছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো বন্ধুরা, এই বলতে বলতে কিন্তু আমরা পার্কিং জোনে পার করে ফেললাম সাকিব কাভার ভ্যানকে। তো ফ্রেন্ডস, চলো দেখি নেক্সট আরও কি ভেহিকেলস আছে। ও হো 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 হো, দেখো বন্ধু, দেখো কত সুন্দর একটি ব্যান্টেন বাস। নাইস একটি ব্যান্টেন বাস বন্ধুরা। ওয়াও! তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের মতামত শেয়ার করো, কমেন্ট করো, এভাবে আমাকে জানিয়ে দাও আমার ভিডিওগুলো কেমন লাগে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই। গুড বাই।